আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মিয়াপাড়া ঈদগাহ সামনে। আর আমার সাথে আমার ফ্রেন্ড আছে নৈরিত, বরাবরই আমার সাথে থাকে, আজকেও সে এসেছে। নৈরিত, হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা তোমাদেরকে নিয়ে যাব সোনা মসজিদের বিখ্যাত কিছু স্থাপনা দেখাতে। আমরা এখন রাস্তার মধ্যে আছি, আমরা আছি মিয়াপাড়া ঈদগাহ সামনে। আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাবো আমাদের। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন সোনা মসজিদের দিকে আগানো যাক। I'm marveling your eyes, swimming in your sky. Never been this high or this high. You feel like kryptonite, sparks fly like dynamite, reflecting in your light, beaming bright. You know I'm so much stronger when you're touching me. A power I can't handle, but I know I need. One look and I surrender. You're why my heart beats. From day one to forever, you'll be saving me. You'll be saving me. আমরা চলে এসেছি সোনা মসজিদ। পিছনে দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে সোনা মসজিদ আছে, কিন্তু প্রচুর ক্ষুধা লাগছে। এই মুহূর্তে কথা বলতে পারতেছি না, এত ক্ষুধা লাগছে। এখন আমরা বন্ধুরা চলে যাব খাবার পর্বে। এখন এখানকার হচ্ছে খুব নাম করা রয়েছে মাংস। এখানে হাঁসের মাংস, গরুর মাংস, অন্যান্য মাংস পাওয়া যায়। আমরা সেগুলো আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। চলুন তাহলে আমরা খাবার পর্বের দিকে এগিয়ে যাই। তা আমাদের খাবার পর্ব অলরেডি আমরা শুরু করে ফেলেছি, অর্ডার করে ফেলেছিলাম। এখানে আমরা হাঁসের মাংস অর্ডার করেছি, গরুর মাংস অর্ডার করা হয়েছে, সেই সাথে সবজি আছে। হাঁস 120 টাকা প্লেট। এখানে আছে কচু এবং আলু পটলের একটা সংমিশ্রণের সবজি, এটা 10 টাকা প্লেট, এটা খুব অল্প দামেই। আর এই যে এটা হলো গরু, এক প্লেট হলো 120 টাকা। আর এটা হলো 10 টাকা। সাথে ডালটা ফ্রি, সাথে ডাল ফ্রি, কালাইয়ের ডাল চাপাইয়ের মানুষের এটা অনেক ফেভারিট। আমি প্রথমে ডালটা দিয়েই শুরু করবো। এবার মাংসটা আমি টেস্ট করে দেখি কেমন।
মাংসটা আসলে খুব যে ভালো তা না, মোটামুটি চলার মতো, চলার মতো খেতে পারবো। আর কচুটা একটু আমি টেস্ট করি, স্বাদটা অনেক ভালো। সবজিটা অনেক ভালো। আর গরুটা একটু ট্রাই করি। গরুটা আছে, তবে হাঁসটা তুলনামূলক অতটাও ভালো না। মাংস দিয়ে ডালটা সত্যি অনেক দারুণ লাগছে। ডালের সাথে মাংসের একটা সংমিশ্রণটা অপূর্ব আর কি। I'm marble in your eyes, swimming in your sky. Never been this high or this high. You feel like kryptonite, sparks fly like dynamite, reflecting in your light, beaming bright. You know I'm so much stronger when you're touching me. A power I can't handle, but I know I need. When looking I surrender, you're why my heart beats. Someday when you're forever, you'll be saving me. You'll be saving me. করলাম। আর খাবারের পরে একটা পান না খেলে তো হয় না, একটা পান খেলাম। আর আমরা এখন সোনা মসজিদের এরিয়াতে ঢুকে গেছি। এখানকার পরিবেশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। ক্লান্ত আমরা। এই সেই সোনা মসজিদ, আমরা এখন সোনা মসজিদের প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের অতি প্রাচীন স্থাপত্যের একটি অন্যতম 15 গম্বুজ বিশিষ্ট, যার দৈর্ঘ্য হচ্ছে 82 ফুট এবং প্রস্থ হচ্ছে 52.5 ফুট। আর এটার উপাদান হচ্ছে ইট, পাথর এবং হচ্ছে টেরাকোটা এবং টাইল। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই দরজা আছে, 1 2 3 4 5টা দরজা রয়েছে, সদর দরজা দেখতেই পাচ্ছেন। এটা প্রতিষ্ঠা করেছে হলো ওয়ালি মোহাম্মদ। এটা প্রতিষ্ঠা করেছে ওয়ালি মোহাম্মদ এবং এর হোসেন শাহ স্থাপত্য শৈলী। এখন ভেতরটা আপনাদেরকে দেখাবো। আমরা ভেতরের মধ্যে ঢুকছি, একটু উপরে ভিউটা দেখান। দেখুন বন্ধুরা, ব্যবহৃত হচ্ছে। এখানে জুমার নামাজ আদায় করা হয় এবং এখানে প্রত্যেকটা ওয়াক্ত নামাজ এখানে আদায় করা হয় আর কি। এইখানে দেখতে পাবেন, লক্ষ্য করলে দেখতে পাবেন যেখানে একটা নামাজ ও আজানের একটা সময়সূচি দেওয়া আছে এবং এটির মেহরাবগুলো হলো 5টা মেহরাব আছে। তার ভিতরে দেখবেন যে এই মধ্যেরটা এখন মেহরাব হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই দিকে দেখতে পাবেন যে একটি খাটিয়া আছে, এই সেই মেহরাব। সাইডের পেছন অংশ এখানে খাটিয়া রাখা আছে, এই দিক থেকে দেখতে থাকুন। এটা একটা পিলারের মতন অংশ, দেখুন বন্ধুরা, অত্যন্ত সুনিপুণভাবে তৈরি করা, এত প্রাচীন কিন্তু দেখুন এর প্রত্যেকটা স্থাপত্য, প্রত্যেকটা টেরাকোটা এখনো অক্ষত রয়েছে এবং খুবই শক্তিশালী। বন্ধুরা, আপনারা জানেন সোনা মসজিদ একটা স্থলবন্দর, এখানে অনেক ভারী ভারী যানবাহন চলাচল করে। আর এই কারণেই এই রাস্তা দিয়ে সেই ভারী ভারী যানবাহন যাওয়ার কারণে এই প্রাচীরে, এই মসজিদের, এই পুরনো মসজিদের প্রাচীরে ফাটল ধরেছে। আমরা সেটা দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এই দেওয়ালগুলো, এই স্থাপত্য ক্ষতি সাধন হয়েছে এই বড় বড় যানবাহন চলে যাওয়ার কারণে। খুবই
এই ছিল বন্ধু আমাদের সোনা মসজিদে। এরপর আমরা যাব সোনা মসজিদের পাশে অবস্থিত তোয়াখানাতে, সেখানে আমরা বাকিটা আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আপনাদেরকে এখন আমরা নিয়ে এসেছি বীর শ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর বা সমাধিস্থলে। সোনা মসজিদের পাশেই অবস্থিত এটি। আর এই পাশে রয়েছে বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের দুইটা সমাধি পাশাপাশি রয়েছে। এরা দুইজন, ইনি হচ্ছে চট্টগ্রামের কৃতি সন্তান মেজর নাজমুল হক। এই আশেপাশে রয়েছে অনেক প্রাচীন। দেখুন বন্ধুরা, এই সোনা মসজিদের সামনের প্রাঙ্গণে অবস্থিত বিভিন্ন সমাধি রয়েছে। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের প্রাচীনকালে তাদের সমাধি এখানে দেয়া হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, লকডাউনের মধ্যে সব নিস্তব্ধ রয়েছে, কিন্তু তোয়াখানাতে এটা হচ্ছে লোকাল ল্যাঙ্গুয়েজের তোয়াখানা, কিন্তু নাম আছে তাহখানা। তো আমরা সেখানে উপস্থিত হয়ে গেছি। দেখুন, এটাও একটা প্রাচীন সভ্যতার একটা অংশ। সামনে একটা সুন্দর মসজিদের মতো একটা গম্বুজ বিশিষ্ট অংশ রয়েছে। এখানে একটা মসজিদও রয়েছে, দেখতে পাচ্ছেন। এইদিকে দেখুন, এই সে প্রাচীন মসজিদ। আমরা সামনে থেকে ভিউ নিই। পাশে একটা পুকুর রয়েছে বন্ধুরা, দেখুন অনেক সুন্দর একটা বড় দিঘি। দারুণ একটা নয়ন ভিড়ময় এক দৃশ্য দেখতে পাচ্ছি। তোয়াখানা মসজিদ। আমরা বাইরে প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। ভেতরে ওয়াক্ত নামাজ হয় প্রত্যেক দিন। লকডাউনের জন্য একটু রেস্ট্রিক্টেড আছে, এই জন্য আমরা গেলাম না। আমরা আসছি মাজারে, আমরা বাইরে ফ্যামিলি খুলে আসছি। দেখুন, এই দেখুন সেই বিখ্যাত মাজার, আল্লাহর ওলির মাজার এটা। আশেপাশেও সমাধিস্থল রয়েছে অনেক। খুব সুন্দর করে সাজানো গোছানো আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের এখানে সমাধি রয়েছে। এটা খুব দারুণভাবে সাজানো রয়েছে উদ্যানের মতন করে। খুব সুন্দর একটা জায়গা। আজকের মতন এখানেই তাহলে আমাদের ব্লগ শেষ করতে হবে। আবার সামনে দেখা হবে কোনো একদিন। ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগবে শেয়ার করুন। কষ্ট করে সমস্ত ঘুরলাম, কখনো আসছি। তা আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। আর আপনারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করুন।